ভিটামিন সি এর রাজা হলো এই আমলকি। আমলকি একটি ঔষধি গাছ। আমলকির পরিচিতি: আমলকি আমাদের অত্যন্ত সুপরিচিত ত্রিফলার অন্যতম ফল। আমলকি মাঝারি ধরনের বৃক্ষ, 20 থেকে 25 ফুট লম্বা এবং কাঠ শক্ত ও লাল বর্ণের। ঝাল পুরু, নরম, মসৃণ ও ফিকে ধূসর বর্ণের। শাখা প্রশাখা স্বল্প এবং গাঢ়যুক্ত। পত্রদণ্ড লম্বা এবং পাতাগুলো লোমযুক্ত ও ছোট আকৃতির এবং শীতকালে ঝরে পড়ে। ফুল ছোট পিতাভ সবুজ বর্ণের। ফল গোলাকার, গায়ে খাঁজকাটা মাংসল, রসাল ও আঁশযুক্ত। ফলের মধ্যে 3টি বীজ কোষে 6টি বীজ থাকে। এপ্রিল মে মাসে ফুল এবং ডিসেম্বর জানুয়ারি মাসে ফল হয়। আমলকির ছাল, মূল ও ফল ঔষধ হিসেবে ব্যবহার হয়। ভারত, বাংলাদেশ বা ভিয়েতনাম আমলকির আদি বাসস্থান। ব্যবহার্য অংশ হলো ফল ঔষধ হিসেবে, কাঠ, ছাল ও পাতা। কোন অংশ কিভাবে ব্যবহৃত হয় বলছি। মাথা ধরায় আমলকি, গোলাপ জল, শ্বেতচন্দন সহ ভালোভাবে পিষে মাথায় প্রলেপ দিলে মাথা ব্যথা ভালো হয়। প্রস্রাবে জ্বালা যন্ত্রণা হলে বা মূত্রপথে ক্ষত সৃষ্টি হলে 50 গ্রাম আমলকির রস, 125 গ্রাম গরুর খাঁটি কাঁচা দুধ ও কিছু মিশ্রি সহ শরবত তৈরি করে প্রতিদিন সকালবেলা ওই শরবত 1 সপ্তাহ পান করলে বিশেষ উপকার পাওয়া যায়। চুল উঠে গেলে, চুলের গোড়া শক্ত করতে, অকালে চুল পাকলে আমলকি পিষে তার রস মাথায় মেখে 3 ঘন্টা পর ধুয়ে ফেলতে হবে। এভাবে 1 মাস মাথায় লাগালে চুল পড়া বন্ধ হয়, চুলের গোড়া শক্ত হয় এবং অকালে চুল পাকে না। চোখ উঠলে কাঁচা আমলকি পিষে রস ছেঁকে মাঝে মাঝে 2 ফোঁটা করে চোখে দিলে জ্বালা যন্ত্রণা কমে যায়। পাকা আমলকির বীজ গুঁড়া অল্প মিশ্রি সহ বারবার চেটে খেলে শ্বেতপ্রদর রোগে বিশেষ উপকার পাওয়া যায়। প্রস্রাবের জ্বালা: 1 গ্লাস মিশ্রির জল ও 2 চামচ কাঁচা আমলকির রস মিশিয়ে খেতে হবে 3 থেকে 4 দিন। কিডনি রোগে আমলকি খাবেন না। মেহ রোগে প্রতিদিন 1টা করে কাঁচা আমলকি খেতে হবে 1 মাস। চুল ওঠা পাকা কাঁচা আমলকি বেটে নারকেল তেলে মিশিয়ে 15 থেকে 20 দিন মাথায় মাখতে হবে। এই হলো আমলকির উপকারিতা। আর অপকারিতা হলো কিডনি রোগে আমলকি খাবেন না। এটা বিশেষ বিষয়। আমলকি খাওয়া নিষেধ যাদের কিডনি রোগ আছে, পেচ্ছাবের কষ্ট হয়। আর আয়ুর্বেদিক ডাক্তার দেখিয়ে পরামর্শ নিয়ে আমলকি কিভাবে খাবেন এটা আপনারা জেনে নেবেন। এভাবে খেয়ে নিলেই হবে না, ডাক্তার দেখিয়ে খেতে হবে। এভাবে আপনারা সুস্থ থাকুন। ধন্যবাদ।